পুত্রোৎপাদনে কুন্তির প্রতি পাণ্ডুর অনুমতি। কুন্তিরে বলেন তবে পাণ্ডুলিপবর, আপনি শুনিলে মুনি গণেরও উত্তর। মৃগ ঋষি সাপে শক্তি নাহি যে আমার, উপায় করিয়া পিতৃগণে কর পার। আর হেন আছে পূর্ব শাস্ত্রেরও বিধান, বিবরিয়া কহি তাহা কর অবধান। স্বয়ং উৎপাদিত কেহ সহজে নন্দন, নতুবা কাহারে পুত্র দেয় কোনো জন। মূল্য লইয়া পোষ্য করে পুত্রবধ করি, আপনি প্রবেশে কেহ অন্য হেতু মরি। পুত্রহীনে কোনো জন কন্যা করে দান, তার পুত্র হইলে সেই হয় পুত্রবান। নতুবা স্বামীর আজ্ঞা লইয়া কোনো জনে, আপন সদৃশ কিংবা উচ্চ জনস্থানে। তাহাতে জন্মিলে হয় আপন নন্দন, পূর্বাপর আছে হেন ব্রহ্মারও বচন। সেই অনুসারে আমি বংশেরও কারণ, আজ্ঞা করি করো তুমি বংশের রক্ষণ। কুন্তী বলে, রাজা তুমি পরম পণ্ডিত, কি কারণে কহ তুমি এমন কুৎসিত। আমি ধর্মপত্নী, তুমি ধর্ম কো আপনে, তোমা বিনা অন্য জন না দেখি নয়নে। পূর্বে শুনিয়াছি রাজা কহে মুনিগণ, বর্ষিতাশ্ব রাজা ছিল কৌরব নন্দন। মহারাজা বর্ষিতাশ্ব ধর্মেতে তৎপর, যজ্ঞ করি তুষিলেক যতে কো অমর। তার দক্ষিণায় সুখী হইল দ্বিজগণ, বাহুবলে জিনিল সকল রাজগণ। ভদ্রাজে তাহার ভার্যা পরমা সুন্দরী, রাজারে সেবয়ে সদা পুত্র কাম্য করি। কামনায় তাহার কামুক নরবর, তাহার সঙ্গমে ব্যাধি যুক্ত কলেবর। যক্ষা কাশ রোগে রাজা হইল নিধন, ভদ্রা হইল শোকের সাগরে নিমগ্ন। স্বামী বিনা ভার্যা জিয়ে ধিক তার প্রাণ, স্বামী বিনা ঘরদ্বার শ্মশান সমান। স্বামীর বিহনে নারী জিয়ে যেই জনা, নিত্য নিত্য পুঞ্জে সেই বিবিধ যন্ত্রণা। স্বামী পুত্রহীন নারী লোকে অনাদরে, গণনা না করে কেহ মনুষ্য ভিতরে। হেন মতে ভদ্রা বহু করিছে ক্রন্দন, ডাকিয়া তাহারে সব বলে ততক্ষণ। না কান্দহ ভদ্রা তুমি উঠি যাও ঘরে, আমি জন্মাইব পুত্র তোমারও উদরে। সবের বচনে ভদ্রা গেল নিজ স্থান, সবের রাখিল করি যতন বিধান। ঋতুযোগে ভদ্রা তবে সবের সঙ্গমে, সপ্তপুত্র উদরে ধরিল ক্রমে ক্রমে। সব স্বামী হইতে ভদ্রা পুত্র জন্মাইল, হেন মতে হয় পূর্বে মুনিরা কহিল। তুমিও এখন রাজা যোগ করো মনে, আমার উদরে জন্ম করাও নন্দনে। পাণ্ডু বলিলেন, সে মনুষ্যে না সম্ভব, দৈব বলে সব হইতে পুত্রের উদ্ভব। সেই রূপ শক্তি কুন্তী নাহিকো আমার, পূর্বের আচার কিছু কহ শুনিয়ার। পূর্বকালে নাহি ছিল এসব নিয়ম, যারে যার ইচ্ছা হয় করিত সঙ্গম। ইচ্ছা মতো স্ত্রীগণ যাইত যথাস্থানে, না ছিল বিরোধ পূর্বে ব্রহ্মারও সৃজনে। নিয়ম করিল ঋষিপুত্র একজন, তাহার বৃত্তান্ত কহে শুনো দিয়া মন। উদ্দালক নামে এক মহাতপোধন, শ্বেতকেতু নাম ধরে তাহারও নন্দন। পিতা মাতা কোলে ক্রীড়া করে অনুক্ষণ, হেনকালে আইলেন মুনি একজন। কামাতুর হইয়া মুনি ধরে তার মায়, স্বামী পুত্র কাছে হইতে ধরিল যায়। বিস্ময় হইয়া শিশু চায় পিতৃপানে, ক্রোধ মুখে জিজ্ঞাসিল জনকের স্থানে। কোথা হইতে আসে দ্বিজ বড় দুরাচার, জননীরে লয়ে যায় কোথায় আমার। শুনিয়া বচন মুনি করেন প্রবোধ, পূর্বাপর আছে বাপ না করিও ক্রোধ। শুনিয়া হইল শিশু অধিক কুপিত, এহেন কুৎসিত কর্ম বিধির সৃজিত। সৃষ্টি করে প্রজাপতি নিয়ম না জানে, হেন অনুচিত কর্ম করে সে কারণে। আজি হইতে সৃষ্টি মধ্যে করিব নিয়ম, দেখো পিতা আজি মম তপ পরাক্রম। নিজ নিজ স্বামী ভার্যা ত্যাজি যেই জন, পরনারী পরস্বামী করিবে গমন। সংসারে যতে কো পাপে হইবে সে পাপী,
নরক হইতে পার না হবে কদাপি। স্ত্রী হইয়া স্বামীর বচন নাহি শুনে, স্বামী যদি নিয়োজেন বংশের বৃক্ষণে। অবজ্ঞায় স্বামী বাক্য করে অনাদর, চিরকাল মজে সেই নরক ভিতর। হেন মতে মুনিপুত্র নিয়ম করিল, পূর্বমত ত্যাজি তাই হেন মত হইল। আর পূর্ব কথা কহি করহ শ্রবণ, সূর্যবংশে ছিল নাম সৌদাস রাজন। মদয়ন্তী ভার্যা তার পরমা সুন্দরী, অপত্য বিহনে দোহে সদা চিন্তা করি। বশিষ্ঠের স্থানে ভার্যা নিযুক্ত করিল, মুনির ঔরসে তার বহু পুত্র হইল। বংশ হেতু হেন মত আছে পূর্বতন, বিস্ময় না করো ইথে স্থির করো মন। সেই হেতু আজ্ঞা আমি করি যে তোমারে, পুত্রার্থে নাহিক শক্তি কি বলো আমারে। কৃতাঞ্জলি করি আমি নিবেদিত মায়, পুত্র জন্মাইতে করো আপনি উপায়। রাজার করুণ বাক্য শুনি পতিব্রতা, কহিতে লাগিল আপনার পূর্ব কথা। বাল্যকালে পিতৃগৃহে ছিলাম যখন, অতিথি সেবনে ছিল মম নিয়োজন। অকস্মাৎ আইল দুর্বাসা মুনি বর, মুনিরাজের সেবা করিলাম বহুতর। পরম পণ্ডিত সেই মুনি মহাশয়, সেবা বশে মম প্রতি হইল সদয়। মন্ত্র দিয়া আমারে কহিলেন সে মুনি, যেই দেবে ইচ্ছা তব হবে সুবদনী। এই মন্ত্র পরিতারে করিবা আহ্বান, অবিলম্বে সে দেব আসিবে তব স্থান। যেই বর ইচ্ছা করো পাবে সেই বর, এত বলি দুর্বাসা গেলেন দেশান্তর। এখন যে মতো আজ্ঞা করো দণ্ডধর, আজ্ঞা করো দেবস্থানে মাগি পুত্র বর। যে তোমারে কহিলাম পূর্বেরও বিধান, আজ্ঞা করো কোন দেবে করিব আহ্বান। রাজা বলিলেন, মুনি দিয়াছেন বর, পুত্রের কারণে তবে কেন চিন্তা করো। হোম যজ্ঞ পূজা করি যাহার উদ্দেশ্যে, নানা মতে অর্চি যারে অতিশয় ক্লেশে। তথাপি দেবের নাহি পায় দর্শন, উদ্দেশ্যে মাগি যে বর যার যেই মন। হেন দেব সাক্ষাতে চাহিবা তুমি বড়, শুভ কার্যে সুবদনী বিলম্ব না করো। দেবতার মধ্যে শ্রেষ্ঠ ধর্ম মহাশয়, সর্বপাপ হরে যার লইলে আশ্রয়। ধর্মবন্ত হইবেক তেইশে কুমার, মহাবলবন্ত হবে সর্বগুণাধার। নিয়ম করিয়া ধর্মে করহ স্মরণ, আজিকার বিলম্ব না সহে এক্ষণ। স্বামীর বচনে কুন্তী করিল স্বীকার, স্বামী প্রদক্ষিণ করি করে নমস্কার। আদি পর্ব ভারত যে ব্যাসের রচিত, পরম পবিত্র পুণ্য শ্রবণে অমৃত। আয়ুর্যশ পূর্ণবারে যাহার শ্রবণে, পাঁচালী প্রবন্ধে কাশীরাম দাস ভনে। যুধিষ্ঠিরাদির জন্ম। মুনি বলিলেন, শোনো রাজ্য অধিকারী, বৎসরেক গর্ভ যবে ধরিল গান্ধারী, সেই তো সময় তবে ভোজের নন্দিনী। যেই মন্ত্র দিয়াছিল সে দুর্বাসা মুনি, সেই মন্ত্র জপি ধর্মে করিলা আহ্বান। তৎক্ষণে আইল ধর্ম কুন্তী বিদ্যমান, ধর্মের সঙ্গমে হইল গর্ভের সঙ্গতি। পরম সুন্দর সুত প্রসবিল সতী। ইন্দ্রচন্দ্র সমকান্তি তেজ দিবাকর, উজ্জ্বল করিল শত শৃঙ্গ গিরিবর। দিবা দুই প্রহরেতে পুণ্যতিথি যুত, অতি শুভ ক্ষণেতে জন্মিল কুন্তী সুত। সেই ক্ষণে হল ধ্বনি আকাশ উপর, সকল ধার্মিক শ্রেষ্ঠ এই সুতবর। সত্যবাদী জিতেন্দ্রিয় হবে মহারাজা, জগতের লোকে তারে করিবেক পূজা। এতেক আকাশবাণী শুনিয়া রাজন, কুন্তীরে ডাকিয়া পূর্ণ বলেন বচন। শুনিলা আকাশবাণী বলে দেবগণ, ধার্মিক সুবুদ্ধি শান্ত হইবে নন্দন। ক্ষত্রিয় প্রধান গণী বলিষ্ঠ কোমর, ধার্মিক গণী যে শ্রেষ্ঠ ব্রাহ্মণ ভিতর। সে কারণে কুন্তী তুমি ভজ পুনর্বার, যাহা হইতে হইবেক বলিষ্ঠ কুমার। রাজার বচনে কুন্তী তবে মনে মনে,
দেবগণ মধ্যে দেখি বলিষ্ঠ পবনে, মন্ত্র জপে কুন্তি করি বায়ুর উদ্দেশ, সেই ক্ষণে বায়ু তথা করিল প্রবেশ। পবন সঙ্গমে পুত্র লভিল জনম, জন্মমাত্র তাহার সুলভ যে বিক্রম। পুত্র প্রসবিয়া কুন্তি কোলে লইতে চায়, তুলিতে নারিল ভারী পর্বতের প্রায়। অশক্ত হইয়া ফেলে পর্বত উপরে, শতশৃঙ্গ পর্বত কাঁপিল থরে থরে। শিলাবৃক্ষ গিরিশৃঙ্গ হইল চূর্ণময়, বালকের শব্দে পায় গিরিবাসী ভয়। সিংহ ব্যাঘ্র মহিষাদি যত পশুগণ, পর্বত ত্যাজিয়া সবে গেল অন্নবন। হেনকালে শূন্যবাণী হয় ততক্ষণ, শুনো কুন্তি পাণ্ডু এই তোমার নন্দন। যতেক বলিষ্ঠ আছে পৃথিবী ভিতর, সবা হইতে শ্রেষ্ঠ এই মহাবলধর। নির্দয় নিষ্ঠুর এই দুষ্টজন রিপু, অস্ত্রেতে অভেদ্য এই বজ্র সমবপু। দেখিয়া শুনিয়া পাণ্ডু হইল বিস্ময়, আশ্চর্য মানিল কুন্তি দেখিয়া তনয়। পুনরূপী কুন্তিরে বলেন নৃপবর, এই মত জন্ম হইল যুগল কুমার। এক হইল ধার্মিক নির্দয় আর্জন, সর্বগুণ যুক্ত এক জন্মাও নন্দন। কুন্তি বলে, হেন পুত্র হইবে কেমনে, সর্বগুণ যুত পাব কার আরাধনে। ইহা শুনি পাণ্ডু কহিলেন মুনিগণে, দেব মধ্যে আছে কোন জন সর্বগুণে, তারে আরাধিয়া আমি লভিব নন্দনে। এত শুনি বলিল যতেক মুনিগণে, সর্বদেবগণ মধ্যে ইন্দ্রদেব রাজ। তাহারে সেবিলে রাজা সিদ্ধ হবে কাজ। ইন্দ্রের উদ্দেশ্যে তপ কর নৃপবর, নিয়ম করিয়া তপ কর সম্বৎসর। বিনা তপে নহে তুষ্ট দেব পুরন্দর, এত শুনি তপ আরম্ভিল নৃপবর। ঊর্ধ্ববাহু এক পদে রহে দাঁড়াইয়া, সম্বৎসর করে তপ বায়ু আহারিয়া। তপে তুষ্ট হয়ে ইন্দ্র আইল তথায়, কহিলেন পাণ্ডুরে শুনহ কুরুরায়। আপন বাঞ্ছিত ফল মাগো মহাশয়, সর্বগুণযুত হবে তোমারও তনয়। বর দিয়া ইন্দ্র হইলেন অন্তর্ধান, তপ নিবর্তিয়া পাণ্ডু গেলেন সস্থান। কুন্তিরে কহিল পাণ্ডু হরিষ অন্তর, পুত্র বর আমারে দিলেন পুরন্দর। সবাঞ্ছিত ফল লাভ হইবে তোমার, সর্বগুণযুত তুমি পাইবা কুমার। তপস্যায় করিলাম প্রসন্ন বাসবে, মুনিমন্ত্রে স্মরণ করহ তারে তবে। স্মরণ করিল কুন্তি স্বামীর বচনে, দেবরাজ আইল তখন সে স্থানে। উভয়ের সঙ্গম হইল সুখময়, ইন্দ্রের ঔরসে জন্ম হইল তনয়। জন্ম মাত্র শূন্যবাণী হইল গভীর, সুরাসুরে এই পুত্র হবে মহাবীর। পরাক্রমে হবে তুল্য কার্তবীর্যার্জুন, তিন লোকে বিখ্যাত হইবে পুত্রগুণ। পৃথিবীর লক্ষ রাজা যিনি বাহু বলে, যুধিষ্ঠিরে অভিষেক করিবে ভূতলে। ভ্রাতৃসহ করিবে তিন অশ্বমেধ, ভৃগুরাম সদৃশ শিখিবে ধনুর্বেদ। শিখি দিব্য অস্ত্র দিব্য মন্ত্র যেই মতে, এ পুত্র না জানে হেন নাহি কো জগতে। পিতৃলোক উদ্ধারিবে এই পুত্র ভর, খাণ্ডব দহিয়া এ তুষিবে বৈশ্যানর। এতেকো আকাশবাণী হইল আকাশে, দেখিতে আইল সব লোক তার পাশে। ইন্দ্র সহ আইল যতেক দেবগণ, চন্দ্র সূর্য পবন সমন হুতাসন। দেখিতে আইল যত গন্ধর্ব কিন্নর, সিদ্ধ ঋষিগণ যত অপ্সরী অপ্সর। 11 ঋষি 49 পবন, অশ্বিনী কুমার আর বিশ্বাবসুগণ। যক্ষরাজ প্রজাপতি আইল তরিত, দেবাঙ্গনা আসি করে কত নৃত্য গীত। দেবগণ ঋষিগণ করিয়া কল্যাণ, নিরখিয়া সবে গেল আপনার স্থান। তবে কত দিনে পাণ্ডু নিভৃতে বসিয়া, কুন্তি প্রতি বলিলেন একান্তে ডাকিয়া, আমার পুত্রের বাঞ্ছা পূর্ণ নাহি হয়, পুনরূপী কহিতে তোমায় যোগ্য নয়। চতুর্থ পুরুষে নারী হয় যে শৈরিণী,
পঞ্চম পুরুষে নারী বেশ্যা মধ্যে গণি, সে কারণে তোমারে কহিতে না জোয়ায়, পুত্রবাঞ্ছা পূর্ণ হয় না দেখি উপায়। হেনমতে কুন্তী সহ কথোপকথনে, পুত্র চিন্তা নরবর সদা ভাবে মনে। মহাভারতের কথা অমৃত সমান, এক মনে শুনিলে বারোয় দিব্য জ্ঞান।